তবে কি রাশিয়া ও ইরানের সেই চুক্তির মাঝেই ছিল ইসরায়েলকে ধ্বংস করার বীজ, যার জন্য এখন মধ্যপ্রাচ্যে কোণঠাসা হয়ে পড়ছে ইহুদিবাদীরা? 4 ডজন অত্যাধুনিক যুদ্ধবিমান দেওয়ার মাধ্যমে কি ইরানকে নতুন যুদ্ধে ঠেলে দিচ্ছে রাশিয়া, নাকি ইসরায়েলকে ঘায়েল করতেই প্রেসিডেন্ট পুতিনের এই পরোক্ষ পদক্ষেপ? ইরান সামরিক খাতে শক্তিশালী হলে কি লাভ রাশিয়ার? মধ্যপ্রাচ্যের আকাশকে কাঁপাতে ইরানের সামরিক বহরে যোগ হচ্ছে রাশিয়ার তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমান। সম্প্রতি পশ্চিমাদের চমকে দিয়ে এমন তথ্যই ফাঁস করেছে ইউক্রেনের একদল হ্যাকার। তাদের দাবি 2026 থেকে 2028 সালের মাঝে রাশিয়ার তৈরি 48টি সু-35 মাল্টিরোল যুদ্ধবিমান যোগ হবে ইরানের বিমান বাহিনীতে। কিন্তু যুক্তরাষ্ট্রের সহায়তায় গড়ে ওঠা ইসরায়েলের বিমান বাহিনীকে মোকাবিলা করতে পারবে তেহরান? যুক্তরাষ্ট্রের তৈরি F-35 লাইটনিং সহ উন্নত যুদ্ধবিমান বহরের মাধ্যমে ইসরায়েল দীর্ঘদিন ধরেই মধ্যপ্রাচ্যের আকাশে শ্রেষ্ঠত্ব বজায় রেখে আসছে, কিন্তু এবার ভাঙতে বসেছে সেই শ্রেষ্ঠত্ব। ইরানের বিমান বাহিনীতে প্রবেশ করতে চলেছে রাশিয়ার অত্যাধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান সু-35, যার মাধ্যমে অঞ্চলটিতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের একচ্ছত্র আধিপত্যকে চ্যালেঞ্জ জানাবে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি। রাশিয়ার বিজ্ঞানীদের তৈরি অত্যাধুনিক এই যুদ্ধবিমানটির রয়েছে উন্নত রাডার এবং কৌশলগত দক্ষতা, যা ইসরায়েলি বিমানের বিরুদ্ধে ইরানকে প্রতিদ্বন্দ্বী করে তুলবে। বিশেষ করে দূরপাল্লার হামলা কিংবা ইলেকট্রনিক যুদ্ধের ক্ষেত্রে রাশিয়ার এই মারণাস্ত্রটির রয়েছে অসীম দক্ষতা। সু-35 যুদ্ধবিমানটিতে রয়েছে 4++ প্রজন্ম, যাতে 8000 কেজি ওজন পর্যন্ত গোলাবারুদ বহন করা সম্ভব। আর এক্ষেত্রে সু-35 পুরো 48টি যুদ্ধবিমান যদি একযোগে ইসরায়েলে হামলা চালায়, তাহলে নিমিষেই গুড়িয়ে যেতে পারে ইহুদিবাদীদের সকল আস্তানা, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। কিন্তু রাশিয়া কি আসলেই ইরানের হাত ধরে ইসরায়েলকে চ্যালেঞ্জ করতে চায়, নাকি এটা কেবল কৌশলগত সংকেত? আর এটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান। চলতি বছরের জানুয়ারিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। 20 বছর মেয়াদী এই চুক্তির মাধ্যমে দুই দেশ যৌথ সামরিক মহড়া, গোয়েন্দা তথ্য ভাগাভাগি এবং প্রতিরক্ষা প্রযুক্তির উন্নয়ন সহ সামরিক সহযোগিতা বৃদ্ধি করবে, যাতে অন্তর্ভুক্ত রয়েছে রাশিয়ার অত্যাধুনিক যুদ্ধবিমান সু-35 বিষয়টিও। বিশ্লেষকরা বলছেন, বৈশ্বিক রাজনীতিতে পালাবদল ঘটাতে ইরানকে শক্তিশালী করছে রাশিয়া। যদিও এক্ষেত্রে বাণিজ্যিক ও প্রতিরক্ষায় মস্কোরও লাভ রয়েছে, কারণ চলমান রুশ ইউক্রেন যুদ্ধে পুতিনের সামরিক বাহিনীকে শাহেদ 136 মডেলের ড্রোন দিয়ে সহায়তা করেছে ইরান, এমন অভিযোগ রয়েছে রাশিয়ার বিরুদ্ধে। ইসরায়েলের F-35 যুদ্ধবিমানকে প্রতিহত করতে কতটা শক্তিশালী সু-35? প্রতিপক্ষকে ঘায়েল করতে 350 কিলোমিটার দূর থেকেই শত্রুপক্ষের নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে সক্ষম রাশিয়ার তৈরি সু-35 যুদ্ধবিমানটি। এতে থাকা থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিন, উন্নত ইরবিস মডেলের রাডার এবং একটি শক্তিশালী ইলেকট্রনিক কাউন্টারমেজার সিস্টেম যুদ্ধবিমানটিকে করে তুলেছে ইসরায়েলের F-35 চেয়েও বিধ্বংসী। শুধু তাই নয়, শত্রুপক্ষের 4টি যুদ্ধবিমানকে একসাথেই আঘাত করতে পারদর্শী সু-35 মডেলের রাশিয়ার তৈরি এই যুদ্ধবিমান। তবে প্রতিরক্ষা শক্তিতে পিছিয়ে নেই ইসরায়েলও। দেশটির প্রতিরক্ষা বহরে রয়েছে আয়রন ডোম, অ্যারো এবং ডেভিড স্লিং এর মতো উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম। যদিও ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক যুদ্ধে তেহরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের সামনে টিকতেই পারেনি নেতানিয়াহু বাহিনীর এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো। তাই রাশিয়ার যুদ্ধবিমান ইরানের সামরিক বহরে যোগ দেওয়ার পর ইসরায়েলের নিরাপত্তা ঠিক কতটা বিঘ্নিত হবে তা সময় বলে দেবে। সৃজন মাহমুদ, নিউজ 24।